আর নতুন বছর উপলক্ষে গত বছর যেটা ছিল, গত বছরের শুরুতে আমরা যেটা করেছিলাম তার থেকে কিছু বেটার অফার আছে। বেটার অফার অথবা আমাদের অফার গুলো আসলে থাকে কি, ওয়ালটন বলেন, ভিশন বলেন, আমরা যারা ব্যবসায়ী আছি তাদের বেসিক্যালি অফার থাকে কিন্তু পার্সেন্টেজ। রাইট। মেইন অফার হচ্ছে এই জায়গায় টাকায় অফার, আর কোনো অফার কিন্তু নাই। তো ইনশাআল্লাহ টাকার অফার প্লাস হসপিটালিটি, অবভিয়াসলি অ্যাম্বিয়েন্সটা যেভাবে চান বা যেটা থাকে না যে অ্যাটলিস্ট ভালো প্রোডাক্ট কেনা, ভালো বিহেভিয়ার, নট অনলি লাইক দ্যাট আমি ডিসকাউন্ট দিচ্ছি মানে আমি অনেক কিছু, নো নট লাইক দ্যাট। আমি একটা ভালো প্রোডাক্ট প্রোভাইড করা, ভালো একটা সাজেশন দেওয়া আপনাকে ইনশাআল্লাহ দিতে হবে। একসাথে অনেকগুলো ব্র্যান্ড করা যাবে না এটা যদি বলে, তাহলে উনি হয়তো জানে না যে বেস্ট ইলেকট্রনিক্স কিন্তু 7টা ব্র্যান্ড নিয়ে কাজ করে। আচ্ছা, রাইট। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমি আমার নিজেকে প্রোভাইড করার জন্য আমি এইটাকে খারাপ বলবো, ওইটাকে খারাপ বলবো, তাহলে কি ভাই সারা বাংলাদেশে এত ব্যবসায়ী তারা বিজনেস করতেছে, তারা সবাই মানে খারাপ করতেছে, আপনি শুধু ভালো। আপনি জাস্ট একটা কথাই বলবো যে কিছুতে ম্যানুপুলেট হবেন না। আর বেশি ভালো খুঁজতে যা একটা জিনিস মনে রাখবেন, বেশি ভালো কিন্তু ভালো না। এটা কিন্তু মুরব্বীরা বলে গেছে, বেশি ভালো ভালো না। আসলে এটা মানে হয় কি যে দেখা গেছে আপনার যদি ওয়ালটন পছন্দ হয় তাহলে আপনি ওয়ালটন নিতে পারবেন। আপনার যদি ভীষণ পছন্দ হয়, আপনাকে তো আমরা পুশ করতেছি না যে আপনি নিতেই হবে, আপনার যেখান থেকে ভালো লাগে, আপনি সেটা আমার কাছ থেকে হোক, আমার কোনো ভাইয়ের দোকান থেকে হোক, বা আমার কোনো ব্যবসায়ী ভাইদের, ব্যবসায়ীদের সবাই আমাদের ভাই। রাইট। তো কারো শুরু যার থেকে ভালো লাগবে, যার থেকে আপনি ফ্যাসিলিটিস ভালো পাবেন, তার থেকে নিবেন ভাই। কারো কথা কান কথা না দিয়ে যেটা ভালো লাগবে, যেটা সলিড মনে হবে। হ্যাঁ, হয়তো বা এক একজনের প্রেজেন্টেশন এক এক রকম, আমি একটু কাম ডাউন ভাবে প্রেজেন্টেশন করি। সো আমার প্রেজেন্টেশনটা আমি যেভাবে করি, এখন নট লাইক দ্যাট যে আমার প্রেজেন্টেশন এরকম দেখা হয়তো অনেকের ভালো লাগবে, অনেকে ভালো নাও লাগতে পারে। যারা আসলে নতুন মানে একবারে কম দামে, রিজনেবল দামে ভালো ফ্রিজ কিনতে চাচ্ছেন আছে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। নাইম ভাই, আমরা শুরু করি, এটা হচ্ছে ওয়ালটনের 132 লিটার সব থেকে ছোট ফ্রিজ, 8.5 সিট। মানে 8.5 সেফটি। যারা ব্যাচেলার বা একজন দুইজনের ফ্যামিলি, অনেকে আছে নিউলি ম্যারিড, বাজেট কম, তারা নিতে পারে। 132 এর নেট ভলিউম 129। আচ্ছা, হ্যাঁ, এটা দেখেন ছোটর ভিতরে, একদমই ছোট, সুন্দর একটা সুন্দর কিউট একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার 26,990 টাকা এমআরপি। যারা নিবেন তাদের জন্য হচ্ছে এই মাসে অফার হচ্ছে, যেহেতু বছর নতুন, আর নতুন বছরে আপনাকে ডাকলাম। নতুন বছরে অফার হচ্ছে আপনার 21%, 26,000 টাকা থেকে, 26,990 টাকা থেকে 21% দিলে মেবি 21,800 টাকার মতো আসবে। আচ্ছা, মাত্র 21,800 টাকা। হ্যাঁ, 21,800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই প্রোডাক্টটা। আর ডেলিভারি যেটা হয় যে আপনার ডেলিভারিটা চান ফ্রি, আসলে ডেলিভারিটা এই ডিসকাউন্টের পর ফ্রি দেওয়া পসিবল না। তারপরও আপনি বাইরে একটা গাড়ি নিলে আপনার যে খরচটা পড়বে তার 3 ভাগের 2 ভাগ খরচ আমাদের দিলে আমরা পৌঁছে দিব। ওকে। সো তারপরে আমরা দেখবো যে ওয়ালটনের আরেকটা মডেল, এটা আমরা আসলে সিফটিতে তো হয় না, এখন হয় লিটারে, বাট তারপরে হয় কি যে আমাদের যারা সিনিয়র সিটিজেন যারা আছেন বা যারা মুরব্বীরা, তারা কিন্তু এখন ওই সেফটিটাই চায়। রাইট। সেফটিতে যদি কনভার্ট করি তাহলে এটা হলো 176, দ্যাট মিন্স নেট ভলিউম 163, 10 সেফটির মতো। আচ্ছা, অ্যাপ্রক্সিমেটলি। সো এটা কিন্তু 50-50 মডেল, মানে উপরেও 50 নিচেও 50। রাইট রাইট রাইট। হ্যাঁ, এটা হচ্ছে 32,500 টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার মানে 32,490 টাকা, 10 টাকা বেশি, মানে ফ্ল্যাট বলে দিয়েছি আর কি। আচ্ছা আচ্ছা। এটা নিয়ে অনেকে দেখা যায় কন্ট্রোভার্সি করতে পারে, কিন্তু এই জন্য আপনি এটা অনেকেই কন্ট্রোভার্সি ভাই, এইটুকু কন্ট্রোভার্সি ভাই, ভাই মেইনলি হচ্ছে কিছু মানুষ আছে যারা খুবই কন্ট্রোভার্সি, আমি কন্ট্রোভার্সি থাকতে চাই। অ্যাজ লাইক দ্যাট মানুষ থাকে না যে হিরো আলম, জায়েদ খান, এরা কিন্তু সারা জীবন কন্ট্রোভার্সি থাকে। আমি কাউকে ছোট করতেছি না এখানে, আমি কিন্তু এটা তাদের কোয়ালিটি, এটা কন্ট্রোভার্সি থাকতে চায়, এটা একজনের ইচ্ছা। সো এইটা হচ্ছে আপনার ডিসকাউন্টে 26,000 টাকা আসবে। আচ্ছা, মাত্র 26,000 টাকায়। জি জি। তারপরে আমরা যদি একটু ওদিকে মুভ করি, হ্যাঁ, ওয়ালটনের এদিকে মুভ করি, তাহলে এটা পাচ্ছি 1D4 9 সেফটির মধ্যে যারা চাই। ওই যে বললাম যে সেফটিটা আমি কনভার্ট করে দিয়েছি আপনাদেরকে। আপনার 9 সেফটি 157 লিটার, নেট ভলিউম হচ্ছে 144 লিটার আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 28,990 টাকা, আফটার 21% ডিসকাউন্টে মেবি 23,000 টাকার মতো। মাত্র 23,000 টাকা। এটা হচ্ছে 2H2 282 লিটার। এটা কিন্তু মোটামুটি ভালো বড় ফ্রি, দেখেন অনেক জায়গা, সাইডে 5টা ক্যাবিনেট পাচ্ছেন আপনি, হিউজ পরিমাণ জায়গা আছে। ট্রু। আবার হচ্ছে যে এখানে ডিজাইনটাও কিন্তু অসাধারণ। 5টা ক্যাবিনেট আপনি এখানে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 35,000 টাকার মতো আসবে। মাত্র 35,000 সামথিং আসবে। এটা তো হচ্ছে বাই ইনভার্টার নাকি? রাইট, ইনভার্টার। আচ্ছা, ঠিক আছে। এরপরে 2A3 GDL, এইটা হচ্ছে 213 লিটারের, নেট ভলিউম 176 লিটার। এটা যদি আপনি দেখেন, এটা কিন্তু মিডিয়ামের মধ্যে ভালো জায়গা আছে। রাইট। এটা কিন্তু 50-50 ওয়ালটনের
কিছু দেখা যাচ্ছে যে 10, 11, 12 এই মডেল গুলো বেসিক্যালি 50-50 হয়। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট এটি 28,200 টাকার মতো আসবে, মাত্র 28,200 টাকার মতো। টাকায়। হ্যাঁ খুব ভালো ডিসকাউন্ট কিন্তু এখন বর্তমান চলতেছে। হ্যাঁ। মানে যারা চাচ্ছেন ফ্রিজটা নিবেন, ভাই আমার কথা হচ্ছে আপনি আমার ভিডিও দেখে আপনি আসেন শোরুমে, আপনি আমার প্রতিষ্ঠান আছে, আপনি আসেন দেখেন, ভালো লাগলে নিয়ে যান। এটা হলো আমি প্রত্যেকটা টাইমে বলি যে আপনি Right. ভালো লাগলে আপনি নিয়ে যান। তারপরে বলবো যে 2B3 জিডিএল আপনার হচ্ছে 223 লিটার, এটা নেট ভলিউম 219। আচ্ছা, মানে আপনি গ্রস থেকে 4 লিটার ডিফারেন্স। তো এইটা কিন্তু সব থেকে বেশি বিক্রিত একটা ফ্রিজ দেবেন। এই কালারটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা কালার। রাইট। হ্যাঁ, কারণ কালার সবটা অ্যাভেলেবেল থাকে না। এটা হচ্ছে আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, 50 এর নিচের যে বক্সটা ট্রান্সপারেন্ট অনেক বক্স। সুন্দর। জি মানে ভাঙবো না তো ভাই? না, এটা ভাঙবে না তো সহজে ভাই, এটা ভাঙার মতো জিনিস না। লুকটাও জোস, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর হ্যাঁ, করছে। এটা ভাঙবে না ভাই। এটা আসলে আমি ভাই ওই যে আপনি বাইরে দেখাতে পারবো না, বিকজ এটা আমার প্রোডাক্ট, আমি অবভিয়াসলি এটা রেসপেক্ট করি। সেটা অবভিয়াসলি ভাঙবে না ভাই, এটা টেম্পার গ্লাস। যদি Right. ভেঙে যাইতো অবভিয়াসলি রেপুটেশন মার্কেটে চলে আসতো। আপনারাও কিন্তু একটা প্রোডাক্ট কেনার আগে যারা অনলাইন থেকে কিনেন তারা কিন্তু অবভিয়াসলি 10টা ইউটিউব ঘাটেন বা 10টা Video জায়গা ঘাটেন, জানা right. ট্রাই করেন। তারা খুব নেগেটিভ রিভিউ পাইতেন যে এটা মেবি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় এরকম হ্যাঁ, কিছু। অবশ্যই কমেন্টে বা অনেকে অনেক হ্যাঁ কিছু হ্যাঁ ডেফিনেটলি, বলে মানুষ তো দিত। মানুষ এখন ভাই অনেক সচেতন ভাই। রাইট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট হবে 30,200 টাকার মতো। মাত্র 30,200 টাকার টাকায় মতো, এত জি সুন্দর একটা ফ্রিজ। জি। তারপর দেখবো 2 and 5 জিডিএল ইনভার্টার 316 লিটার। হ্যাঁ 316 লিটার। এটা যদি দেখেন, এটার ভিতরটা দেখেন। ওয়াও, হ্যাঁ অনেক হিউজ জায়গা অনেক আছে। জায়গা, অনেক ভালো জায়গা আছে। এবং Right. সাইড পকেট কিন্তু আপনার 7টা সাইড পকেট পাচ্ছেন। আচ্ছা, মানে 7টা না সরি 6টা, সরি 6টা সাইড পকেট পাচ্ছেন এবং ট্রান্সপারেন্ট বক্স। এটা হচ্ছে আপনার 45,500 টাকার মতো প্রাইস। এটা 21% ডিসকাউন্ট 36,000 সামথিং আসবে। আচ্ছা, 36,000 36,000 সামথিং। সামথিং। হ্যাঁ ভাই, এটা দেখবো হচ্ছে 2E0। আচ্ছা, যারা এরপরে এর হ্যাঁ মডেল কি বললেন ভাই? 2E0 250 2E0, লিটার, হ্যাঁ okay. 244 লিটার নেট রাখতে পারেন কিন্তু Wow. আপনার এটা কিন্তু দেখা যাচ্ছে সিলভার, কিন্তু এটা আসলে এটারে বলি আমরা হলো ম্যাট গোল্ড। রাইট। হ্যাঁ এটা যে গোল্ডিশ একটা ডিজাইন অনেক আছে। সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ রাইট। প্রিমিয়াম। এটা কিন্তু দেখেন 50-50 ওয়াও, 50-50 যারা মিডিয়ামের মধ্যে ফ্রিজ নিতে চান, একটু বড় মিডিয়ামের মধ্যে একটু বড়, এটা নিতে পারেন। এটা হচ্ছে 40,990 টাকা, এটা 32,800 টাকার কাছাকাছি আসবে। বাহ, তো তো ভালো ডিসকাউন্ট, হ্যাঁ। প্রায় 8,000 তারপরে দেখবো হচ্ছে টাকার 3X7 GDL। এইটা যারা নিতে চান, এটা যারা 50-50 চান, ডিপ নরমাল 50-50 তাদের জন্য এটা দেখেন কত বড় ভাই। আর সলিড কালার, বড়, রাইট। সিলভার কালার, সলিড সিলভার কালার। আর এখানে গ্লাস আছে না? Right, গ্লাস তো হ্যাঁ। ভাঙার কোনো অপশন নাই। কোনো অপশন নাই ভাইয়া। এটা হচ্ছে 45,500 টাকা, এটা 36,000 সামথিং আসবে। 36,000 সামথিং হ্যাঁ। ওকে। তারপর দেখুন 3D GD ডাবল এক্স। আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু নন ইনভার্টার একটা ফ্রিজ। এটা দেখেন, এটা কিন্তু অনেক বড়, এটা কিন্তু অনেক 20 বড়। সিফটির মতো। হ্যাঁ রাইট। এটা আপনার আসবে হচ্ছে আফটার ডিসকাউন্ট 40,000 প্লাস। আচ্ছা, 40,000 প্লাস। plus। হ্যাঁ অনেক বেগ ভাই, আমার তো রোবট না, আমি মানুষ। So, আমার একদম এত মুহূর্ত রাখা পসিবল না। জাস্ট আপনি আয়েশা হ্যাঁ, দোকান true, true। দেখা, আপনি যেটা ভালো লাগে এটা দেখে দেখা, দিবেন। তারপরে তারপরে 3D DD আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, 3D ডিজিটাল ডিসপ্লে। এটা digital হচ্ছে display। হ্যাঁ এইটারই আরেকটা মডেল, এটা ডিজিটাল ডিসপ্লে GDN DD 348 লিটার, নেট ভলিউম 333 লিটার। এটা আচ্ছা। দেখেন, এটা কিন্তু আপনার ভাই অনেক প্রিমিয়াম Right. ভাই। এখানে আপনার দেখেন আপনি কয়টা ক্যাবিনেট পাচ্ছেন, আর আপনার মানে ক্রিস্টাল গোল্ড ডায়মন্ড, সরি ক্রিস্টাল ডায়মন্ড টাইপ আপনি ক্যাবিনেট পাচ্ছেন। রাইট। খুবই সুন্দর। এটা দেখলে ভাই ডিডি মডেল মানে হলো ডিজিটাল ডিসপ্লে, যেটা হলো আপনার ফ্রন্ট থেকে সবকিছু টাচের মাধ্যমে ঠান্ডা করতে পারবেন। হ্যাঁ, রাইট, একদম touch যেহেতু screen। ডিজিটাল ডিসপ্লেতে আগে ছিল 16%, এখন যারা নেবেন তাদের জন্য 17%। 17%, 1% 17%, হ্যাঁ 91,690 17%। কারণ ডিজিটাল ডিসপ্লেতে এত পার্সেন্ট ডিসকাউন্ট আপনি জানেন আমি জানি। রাইট। তারপর দেখুন যে 3A2 যারা 50-50 মধ্যে ডিজিটাল ডিসপ্লে খুঁজছিলেন, এই যে 50-50 ক্যাপাসিটি লেখাই আছে, রাইট। দেখেন কত বড়। আর এটা সুন্দর কিন্তু black দেখেন colour-এর ভাই মধ্যে। সাইডে, এটা হচ্ছে মনে করেন যে ভাই দেখার মতো, ভিতরে জায়গা, ভিতরে বাইরে সব জায়গায় জায়গার অভাব নাই। রাইট। তো এইটা হচ্ছে আপনার 48,000 টাকা, 48,000 টাকা। এটা আপনার ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার এটা 17% ডিসকাউন্ট। আপনার নিজ দেখতে দিয়ে নিবেন, দিয়ে আসবেন। মানে ক্যালকুলেশন করে তারপরে True, আপনি true, হিসাব true। করেন। তারপর হচ্ছে 5F3। মানে ড্রিম ফ্রিজ হ্যাঁ এগুলো। 5F3 ডাবল ডোর স্মার্ট, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন ভাই। স্মার্ট ফ্রিজ, এক কথায় স্মার্ট ফ্রিজ। দেখেন কত বড় রাইট। ভাই। এটা দেখার পর আর কিছু ভালো লাগবে না, রাইট। অন্য কিছু ভালো লাগবে না। আর এটা হচ্ছে এটা ফ্রিজের জগতে হ্যাঁ হচ্ছে এত বড় এই যে ভাই, অনেক অনেক বড় গ্লাস, অনেক বড়। এটা কিন্তু সহজে ভেঙে যাবে না, যে অনেকে ভাবেন ভেঙে যাবে, এটা না। আর হ্যাঁ খুব রিফ্রেশিং। আচ্ছা। আর এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে নন ফ্রস্ট একটা ফ্রিজ।
সো এটা হচ্ছে ডিপ সেকশন, এটা হচ্ছে নরমাল সেকশন। আপনি যেটা থাকতেছে সবকিছু আপনার ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে হবে। তারপর যা এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সিলভার ক্লিন প্রিভেন্ট ব্যাকটেরিয়া, যেটা আগে ছিল না এখন আছে, অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট আগেও ছিল এখনো আছে, কোনোটাই আপনার স্টেবিলাইজার লাগবে না, ওয়ালটন ভিশনের কোনো প্রোডাক্টে কোনো স্টেবিলাইজার প্রয়োজন নেই। আর এখানে আপনি ফিচার গুলো দেওয়া আছে, এসবিএস ফিচার আছে, 3D AMOS ইনভার্টার, এআই টেকনোলজি, ডুয়েল কন্ট্রোল, ইন্টারনেট অফ থিংস, স্মার্ট কেয়ার। এটার প্রাইস হলো 96,990 টাকা। এটা যারা নিতে চান তারা নিতে পারবেন অনলি 78,500 টাকা। মাত্র 78,500 78,500 টাকা, জি। তারপর ডিপ ফ্রিজ আছে, তার যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর দেখতে পারি আমরা এখন দেখবো ভীষণের বড়টা, ডাবল ভীষণের সবথেকে বড় হলো 613 লিটার। এটা নেট হচ্ছে 566 লিটার। 566 লিটার। হ্যাঁ, এটা কিন্তু ডিসপেন্সার আছে, ওয়াটার ডিসপেন্সার। ওয়াও, হ্যাঁ, সুন্দর। এটা কিন্তু অনেক বড়, এটাও কিন্তু নন ফ্রস্ট, আর এটাও কিন্তু টাচ প্যানেল। দেখেন ভাই কত বড়, রাইট। এটা থেকে ওটা অনেক বড়। আর এটা দেখেন সাইড গুলো দেখেন ভাই, এখানে আপনি কোক রাখতে পারেন, পানি রাখতে পারেন, আপনার সফট ড্রিঙ্কস এর জুস আপনি রাখবেন, এখানে সাপ্লিমেন্ট করবেন আপনার যেভাবে ইচ্ছা। ভাই এগুলো নিয়ে কিছু বলার নেই, যে লাইট গুলো খুব প্রিমিয়াম লাইট, ভাই কিছু বলার নেই, আপনার যেমনি ভালো লাগে এমনি ইউজ করতে পারবেন। সো এটা নিয়ে কিছু বলতে পারবেন। এবার এগুলা গ্লাস গুলো কিন্তু এখন মানে এগুলো আপনি খুলে ইনস্টল করে নেবেন আপনার মতো করে, মানে ফিট করে নেবেন রাইট। আপনার মতো, কোনো সো সমস্যা এটা নেই। হচ্ছে বর্তমানে এইটা পাবেন 37% হিসাবে 33% ডিসকাউন্ট পাবেন, আই এম সরি। আচ্ছা, 33% পর্যন্ত। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1 লাখ টাকার মতো। আচ্ছা, আর এটা যারা নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন অনলি 68,000 টাকায়। অনলি 68,000 68,000 টাকায় এটা পেয়ে যাবেন, অনলি 68,000 টাকায় এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন। ওকে ভাই, এরপরে কি ভীষণের কিছু ফ্রিজ দেখাবেন আমাদের? ভীষণের যেহেতু 142 আর 50টা নাই, যেহেতু দেখাতে পারছি না, এটা হোয়াটসঅ্যাপ করলে দেখতে পারবে। আর এখন দেখবো হচ্ছে ভীষণের এর পরের মডেল গুলো, যেমন এটা হলো 180 লিটার আচ্ছা, মিরর গ্লাস। ভীষণের কিন্তু Wow. দুইটা ক্যাটাগরি, একটা হলো এই Mirror এটার glass, মধ্যে right. একটা মিরর গ্লাস, একটা টেম্পার গ্লাস। এটা হলো দেখেন, আর ভীষণের ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু 50-50, রাইট, মানে 50-50, হ্যাঁ। 50-50 আর সবগুলো কিন্তু কপার কন্ডেন্সার লেখা আছে, আপনি দেখে নেবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 36,600 টাকা, এটা আপনার ডিসকাউন্ট নেবে 30,000 টাকার মতো আসবে। তারপরে তারপর ভীষণের 200 লিটার, দেখেন আরেকটা কালার। ভাই ভীষণের যে কালার গুলো, এগুলো কিন্তু বাংলাদেশের, আমাদের বাংলাদেশের যে ফুলগুলো ফুটে, এই ফুলের কালারের সাথে মিল করে কালার গুলো ডিজাইন করা হয়েছে। অসাধারণ হ্যাঁ, ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন আমার, মানে মিররটা এই যে একদম। জবা ফুলের কালার দেখেন, আচ্ছা, হ্যাঁ, জবা right. ফুলের কালার। তারপরে এটা যে মানে কি বলে এই ফুলটার নাম আমি ভুলে গেছি। যাও, কিন্তু ফুলটা সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200 লিটার, কিন্তু 50-50। 50-50। ওয়াও, এটা হচ্ছে, এটা হচ্ছে সাত, এটার প্রাইস হচ্ছে 37,900। এটা 20% ডিসকাউন্ট আসবে 31,000 সামথিং আসবে। আচ্ছা, হ্যাঁ, 31,000 সামথিং। হ্যাঁ, এইটা হচ্ছে। আর ভীষণে কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, ভীষণে কিন্তু আমরা কিন্তু মডেল নাম্বারটা নেট ভলিউমটা বলি, যেটা আপনি রাখতে পারবেন। গ্রস কিন্তু 206, আর 180 গ্রস কিন্তু 202 লিটার, রাইট। ঠিক আছে। তারপর আমরা যে পুছেরে ভীষণের 222 লিটার। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা মডেল, মানে আরেকটা ভীষণ মডেল, হ্যাঁ, ভীষণ ভীষণের একটা মডেল 222 লিটার। আচ্ছা ভাই, এই ফ্রিজটার রেট কত এটা পড়বে? 200 লিটার, এটা রেট আসবে 31,000 সামথিং। এটা 31,000 প্লাস আসবে ভাই, কাছাকাছি দাম। একদম হ্যাঁ। রাইট। তারপরে তুমি 280 লিটার, এটা গ্রস হলো 290 লিটার। কালারটা তো এটা ভাই কিন্তু জোস। ভাই খুব, এটা কিন্তু মেটালিক, দেখেন এই যে মেটাল করো, গ্লাসের উপরে মেটাল দিয়ে দিছে। এখন আপনি যদি ভিতর দেখেন ভাই, পুরো ভিতর কিন্তু মেটালিক, দেখেন ওয়াও, পুরো মেটালিক, সুন্দর। হিউজ পরিমাণ জায়গা আছে, হিউজ জায়গা আছে, হিউজ। এর ভিতরে এটা একটা সিস্টেমও দেওয়া আছে সুন্দর। নাম্বারটা বারবার চেক করিস স্যার। আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস হচ্ছে 43,500 টাকা, আফটার ডিসকাউন্ট 35,000 সামথিং আসবে। আচ্ছা, 35,000 35,000 সামথিং, হ্যাঁ। এরপরে দেখো 262 লিটার, ওকে। হ্যাঁ 262 লিটার, যেটা হচ্ছে গ্রস ভলিউম 271 লিটার। হ্যাঁ, 271 লিটার। এটাও দেখেন ভাই কত লম্বা, কত বড়, রাইট, অনেক বড়। অনেক বড়, অনেক লম্বা। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটাও সেমই আসবে আপনার 35,000 থেকে একটু কম আসবে, হয়তো 100 বা 200 টাকা কম আসবে। ওকে। তারপর দেখবো 305 লিটার মিরর ক্লাসে। মিরর গ্লাস। আর এটা দেখেন ভাই কত বড়, এত বড় ফ্রিজ কিন্তু 50-50 আপনি পাবেন না। রাইট, ভীষণ কোম্পানি মানে এরকম বড় ফ্রিজ 50 কিন্তু করছে। জি জি জি। যাক, ভালো, অনেক সুন্দর। আচ্ছা, এর প্রাইস কত পড়বে? এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ডিসকাউন্ট 38,000 সামথিং। আচ্ছা, মানে ডিসকাউন্ট দেওয়ার পরে 38,000 সামথিং, হ্যাঁ। এটা তো আরো বিশাল ভাই। এটা হলো 375 লিটার, যেটা হচ্ছে নেট হলো 376 লিটার। ওকে, আপনি দেখেন, রাইট। ভিতরে কিন্তু অনেক মানে জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা ভাই, প্রাইস কত পড়বে? হ্যাঁ, প্রাইস এটা প্রাইস পড়বে ভাই আফটার ডিসকাউন্ট
43,000 টাকার মতো। 43,000 জি। টাকা। এছাড়াও আপনারা যারা নিতে চান, এখানে দেখেন আমাদের কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের অভাব নেই ভাই। রাইট। হিউজ পরিমাণ হোম অ্যাপ্লায়েন্স যা আছে, গ্যাসের চুলো, ইভেন দ্যাট যত ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের টিভি চান আপনি, ভিশন, ওয়ালটন, স্যামসাং, অ্যাস্ট্রন, ট্রাইটন, জেভিকো, বিশেষ করে জেভিকোর যারা টিভি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন সাফন ইলেকট্রনিক্স। আর সাফন ইলেকট্রনিক্স আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডে মিডলে, অথবা যারা আসতে চান তারা হুজুরবাড়ি গেটের সামনে, সায়দাবাদ হুজুরবাড়ি গেটের সামনে এসে ফোন দিলে ইনশাআল্লাহ আমরা রিসিভ করে দেবো নিশ্চয়ই। ওকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ফ্রিজের মানে প্রাইস আপডেট। তো যারা চাচ্ছেন আপনারা কম বাজেটে ভালো মানের ভালো একটা ব্র্যান্ডের ওয়ালটন, ভিশন, ঠিক আছে, ভালো একটা ব্র্যান্ডের ফ্রিজ কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনারা ভালো মানে ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।